আমার ছাদ বাগানের এই এক টুকরো অংশ কতটা রঙিন নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। শীতের দেখা যদিও শেষ, কিন্তু আমার ফুলের কোনো শেষ হয় না। শীতটা একটু শেষ হয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে একটু একটু রোদটা দুপুরের দিকে একটু কড়া কড়া মনে হচ্ছে, তাই ওদেরকে আমি একটু শেডে রেখে দিয়েছি যাতে আরও বেশি বেশি করে ফুল বেশি দিন ধরে পেতে পারি। এটা দেখো ফ্লক্স, এটা তোমাদেরকে আমি এর আগে শেয়ার করেছি কিনা আমার খেয়াল পড়ছে না, কিন্তু এত ফুল ধরেছে থোকায় থোকায়, কি দারুণ দেখতে। ওর পাতাগুলোর ফুলের পেটালগুলোও ভীষণ সুন্দর। আর এটা দেখো অ্যাস্টার, এটা হচ্ছে পরে হয়েছে গোলাপি রঙের পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে ভারবেনা। ফ্লক্স আর ভারবেনা যদিও কালার দুটো একটু লাইটই এসেছে, কিন্তু দুটো একদম সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে সাদা পিটুনিয়া, এটাও তোমাদেরকে শেয়ার করব বলেছিলাম। দেখো কত থোকায় থোকায় ফুল ফুটেছে। আর এই জিরেনিয়ামটা আমি এই নতুন অ্যাড করেছি, দেখতে পাচ্ছ এই কর্নারটা পুরো রঙিন হয়ে আছে। তোমাদেরকে এগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।